হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি পাখির। এই যে আমার পাখিগুলোকে খাবার দিচ্ছি প্রত্যেকটা বাটিতে। এর মধ্যে সব রকম মিক্সিং খাবার আছে। এটা সকালের খাবার, তো আবার ওদের জন্য দুপুরের খাবারটা ভাত থাকে। এই সকালবেলায় খাবারগুলো দিচ্ছিলাম পাখিকে। ওরা দেখুন কি লাফালাফি করছে খাবারগুলো দেখে। তো এটাই ওদের প্রত্যেক দিন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।